গল্পকার সব শুনব বাংলা পূর্ণেন্দু পত্রের কথোপকথন। আমার আগে আর কাউকে ভালোবাসনি তুমি? কেন বাসবো না, অনেক কৃষ্ণকান্তের উইলের ভ্রমর, যোগাযোগের কুমু, পুতুল নাচের ইতিকথার কুসুম, অপরাজিত আর কি করো না, সত্যি কথা বলবে। রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে, পাহাড়ি ফুল টুঙ্গরিকে ঘাটশিলায়, দজ্জাল যুবতী তোরসাকে জলপাইগুড়ির জঙ্গলে, আর সেই বেগম সাহেবা নীল বোরখায় জরির কাজ, নাম চিল্কা। আবার বাজে কথা আড়াল তুলছ? বাজে কথা নয়, সত্যি। এদের কাছ থেকেই তো ভালোবাসতে শেখা। অনন্ত দুপুর একটা ঘাস ফড়িংয়ের পিছনে, এক একটা মাছরাঙার পিছনে গোটা বাল্যকাল। কার্পাশ তুলে ফুটছে, সেই দিকে তাকিয়ে দুটো তিনটে শীত বসন্ত। এইভাবেই তো শরীরের খাল নালায় চুইয়ে চুইয়ে ভালোবাসার জল, এইভাবেই তো হৃদয় বিদারক বোঝা পড়া, কার আদলে কি, কোনটা মাংস আর কোনটা কস্তুরি গন্ধ। ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে, সেই থেকে যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরপরাধ স্বচ্ছতা, ভরাট হয়ে উঠেছে গোলাপি আভার সর্বনাশে, অকাতরে ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ। সে যদি পাহাড় হয় পাহাড়, নদী হয় নদী, কাকাতুয়া হলে কাকাতুয়া, নারী হলে নারী। গল্পকার সব শুনব বাংলা।